বন্ধুরা, আমরা সবাই জানি পৃথিবীর শতকরা ৭১ ভাগই জল, কিন্তু জানেন কি এর শতকরা ৯৫ ভাগ এখনও রহস্যে ঢাকা। আর সেই গভীর অন্ধকার জগতে বাস করে অদ্ভুত কিছু প্রাণী, যাদের আমরা আগে কখনো দেখিনি, কিন্তু ইদানিং তাদের দেখা মিলছে আমাদের চারপাশে। কিন্তু হঠাৎ করে এরা উপরে উঠে আসছে কেন? এটা কি কোনো বিপদের ইঙ্গিত, নাকি এর পেছনে আছে অন্য কোনো বৈজ্ঞানিক কারণ? আজ আমরা এই রহস্যের গভীরে যাব। 2023 সালের জানুয়ারি মাসে জাপানে এক জেলে সমুদ্রে মাছ ধরতে গিয়ে তার জালে আটকে যায় 6 মিটার লম্বা এক মাছ। দেখতে একেবারে সাপের মতো, সারা শরীর সাদা আর রাবারের মতো পিচ্ছিল। এটি ছিল একটি ডিপ সি ওয়ারফিশ। জাপানি কাহিনীগুলোতে বলছে এই মাছের দেখা মিললে ভূমিকম্প বা সুনামির আশঙ্কা থাকে। 2011 সালের ভয়ঙ্কর ভূমিকম্পের আগেও জাপানের উপকূলে পাওয়া গেছিল 20টি মৃত ওয়ারফিশ। কিন্তু প্রশ্ন হলো, শুধু জাপানেই নয়, সারা পৃথিবীতে কেন এত বেশি সমুদ্রের প্রাণী হঠাৎ করে দেখা যাচ্ছে? গভীরতম সমুদ্র থেকে উঠে আসছে জায়ান্ট প্লাঙ্কটন জেলিফিশ, যার ফিতার মতো টেন্টাকল 10 মিটারেরও বেশি লম্বা। আবার রাশিয়ার জেলেরা ধরছে এক আজব মাছ, যাকে দেখে মনে হচ্ছিল এলিয়েন। আর ভয়ঙ্কর ব্ল্যাক সি ডেভিল অ্যাঙ্গার ফিশ, এরা সমুদ্রের এত গভীরে থাকে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, পুরো অন্ধকার। এই মাছের মাথার ওপর থাকে এক আলো, যা দিয়ে এটি শিকারকে আকর্ষণ করে। কিন্তু এরা হঠাৎ উপরে উঠে আসছে কেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেভির সেনার অপারেটররা হঠাৎ দেখতে পান সমুদ্রের তলদেশ নড়ে উঠছে, কিন্তু আসলে তা সমুদ্রের মাটি ছিল না, বরং লক্ষ লক্ষ মাছ একসাথে উপরের দিকে উঠে আসছিল। এই ঘটনা পরে পরিচিত হয় ডিপ স্ক্যাটারিং লেয়ার নামে, যেখানে প্রতিদিন লক্ষ লক্ষ মাছ, স্কুইড, প্ল্যাঙ্কটন রাতে উপরে উঠে আসে খাবারের সন্ধানে, আবার সকালে তারা তলদেশে নেমে যায়। কিন্তু আজ এই সাইকেল বদলে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন গ্লোবাল ওয়ার্মিং ও সমুদ্রের তাপমাত্রা বৃদ্ধির কারণেই গভীর সমুদ্রের প্রাণীরা উপরে উঠে আসতে বাধ্য হচ্ছে। বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে সমুদ্রের উপরিভাগ আগের চেয়ে অনেক বেশি উষ্ণ হয়ে উঠছে। তাই ওয়ারফিশ দেখা মানেই কি ভূমিকম্প হবে, নাকি এটি জলবায়ু পরিবর্তনের প্রভাব? এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, আর কত কথার সাথে থাকুন নতুন নতুন রহস্যময় ভিডিওর জন্য। ধন্যবাদ।